লাস্ট এজ মেলানোর আরেকটি ওয়ে হচ্ছে আগে ফ্লিপ দেন সোয়াপ। তার মানে আগে ক্রস মেলানো হবে, তারপরে ইয়েলো পিস, তার মানে এই হোয়াইটের মতন পুরো ইয়েলো পিস, ইয়েলো ফেসটাকে মেলানো হবে, তারপরে এই কর্নার পিসগুলিকে সোয়াপ করা হবে এবং এজ পিসগুলিকে জায়গা মতন সোয়াপ করা হবে। এই পদ্ধতিটাই আমি প্রথমে দেখাচ্ছি, বাট ক্রস মেলানোর জন্য নর্মালি যে পদ্ধতিটা ইউজ করা হয় সেটা এখানে ইউজ করা হবে। দ্যাট মিন্স ফ্রন্ট অ্যান্ড রাইট হ্যামার, এফ আর ইউ আর প্রাইম ইউ প্রাইম এফ প্রাইম। এবার আমরা একটা লাইন পেয়েছি, লাইনটাকেই বরাবর রাখলাম। এই আগের মুভটা আবারও রিপিট করব, এফ আর ইউ আর প্রাইম ইউ প্রাইম এফ প্রাইম। আমরা আমাদের ক্রসটি পেয়ে গেছি। সো এবার আমরা এখানে এই যে হলুদ পিসগুলো আছে সেগুলিকে ফ্লিপ করে আমরা প্রথমে এই হলুদ ফেসটাকে কমপ্লিট করব। সো এখানে এই পিসগুলি জায়গা মতন আছে কি না সেটা দেখার এখন দরকার নেই, সেটা আমরা পরে দেখব। এটা করার জন্য এখন এই কর্নার পিসগুলি মেলানোর জন্য আমরা দেখব কোথাও কোনো ডাবল ইয়েলো পিস এদিকে মানে ফেসের দিকে ফেস করে আছে কি না। এখানে একটা, হ্যাঁ, এটাকে বলা হয় হচ্ছে হেডলাইট পজিশন। মানে দুইটা পিস যদি এইভাবে থাকে তাহলে এটাকে বলা হয় হচ্ছে হেডলাইট পজিশন। যদি এরকম কোনো অবস্থা থাকে এটাকে আমরা বাম পাশে রাখবো। বাম পাশে রেখে এই মুভটাকে রিপিট করব, আর ইউ আর প্রাইম ইউ আর ইউ প্রাইম টু আর প্রাইম। এবার আমরা একটি ফিশ পাবো। এই ফিশটাকে লেফট সাইডে রেখে, লেফট সাইডে বটম দিকে রেখে এই মুভটাকে আরেকবার করব, আর ইউ আর প্রাইম ইউ আর ইউ প্রাইম টু আর প্রাইম। সো আমাদের এই হোয়াইট পিসটি মিলে গেছে, ইয়েলো পিসটি মিলে গেছে। অনেক সময় দেখা যায় এই ফিশটা পাওয়ার পরেও একবারে এটা মিলে না। যদি না মিলে তাহলে দ্বিতীয়বার করতে হয়। সো এরকম একটা সিচুয়েশন আপনাদেরকে এখানে আমি দেখাচ্ছি। দেখুন এই ফিশটাকে আমরা আর ইউ আর প্রাইম ইউ আর ইউ প্রাইম টু আর প্রাইম মিলে নিই। আবার এই ফিশটিকে পাওয়া যাচ্ছে এই একইভাবে। আবার এই ফিশটিকে যখনই দেখবেন এই ফিশ এবং একটা ইয়েলো সাইড পিস আপনার দিকে ফেস করে আছে তখনই বুঝবেন যে এই অ্যালগরিদমটা আরেকবার করলেই এই ইয়েলো ফেসটা মিলে যাবে। এবার দেখুন মিলে যাবে, আর ইউ আর প্রাইম ইউ আর ইউ টু আর প্রাইম, এভাবে মিলে গেছে। এবার আমাদের প্রথম কাজ হচ্ছে এই কর্নার পিসগুলিকে জায়গা মতন সেট করা। এখন দেখি আমাদের এই কর্নার পিসগুলি মধ্যে কোনোটা মিলে আছে কি না। না, যদি দুটো পিস মিলে থাকতো, যেমন এখানে আছে ইয়েলো গ্রিন, যদি এখানে একটা ইয়েলো গ্রিন থাকতো তাহলে আমরা সেটাকে বলতাম হেডলাইট পজিশন। হেডলাইট পজিশন হলে সেটাকে অপোজিট সাইডে রেখে এই অ্যালগরিদমটা করতে হয়। যেহেতু এখানে নেই, কাজে এখানে আপনি যে কোনো অবস্থাতে যে কোনো পজিশনে রেখে এই অ্যালগরিদমটা করতে পারেন। এটা একটু লম্বা অ্যালগরিদম, এটা মনে রাখতে হবে বা একটু প্র্যাকটিস করলে আপনার এটা মনে হয়ে যাবে। এটা যেটা করবে এই পিসটাকে ঠিক রাখবে, বাকি এই তিনটা পিসকে ক্লকওয়াইজ মুভ করবে এবং এটাকে সোয়াপ করবে না। এটা এখানে আসবে, এটা এখানে আসবে এবং এটা এখানে যাবে। সো আমি এইটা মুভটা যদি করি,
r prime f r prime back to b2 r f prime r prime b2 r2। এবার দেখুন একটি কর্নার মিলেছে এবং এখানে একটি, এই দুটো পিস একই রকম, সো এটাকে আমরা যেটা বলছিলাম হেডলাইট পজিশন, এটাও পাওয়া গেছে। সো এই কর্নারটা যেহেতু মিলে আছে, সো এটাকে আমরা নিচের দিকে রাখলাম। সো এই মুখটা আরেকবার যদি করি তাহলে এটা মিলে, তার মানে এই দুটো আসবে এখানে, দেখুন এটা অরেঞ্জ, সো এই দুটো এখানে চলে আসবে এবং এটা এখানে চলে যাবে। সো আপনার কর্নার পিসগুলি মিলে যাবে। সো এই মুখটা আরেকবার করছি, r prime f r prime b2 r f r prime b2 r2। এবার দেখুন প্রত্যেকটি কর্নার আপনার মিলে আছে। এবার শুধু এই এইচ পিসগুলিকে তার জায়গা মতন বসানো দরকার। এখানে একটি এজ আপনার মিলে আছে, সো যে কাজটি করতে হবে এই তিনটে এজকে আপনার জায়গা মতন সরাতে হবে। এটা করার জন্য যেটা তোকে, যেই পিসটা মিলে আছে, যেই সাইডটা মিলে আছে, যে এজ পিসটা, সেটাকে আপনি আপনার অপোজিট সাইডে নেন। সো এই তিনটা এজ, এখন এই তিনটে এজের মধ্যে যেটা দেখবেন অপোজিট কালারের, দ্যাট মিন্স ব্লু এর অপোজিট হচ্ছে গ্রিন, সো এটা যাবে এদিকে। সো এটা যদি হয় তার মানে এটা রাইট সাইডে। আপনি এই অ্যালগরিদমটা করবেন, M2 যেহেতু এটা ডান দিকে, সো এটাকে আপনি সামনে আনবেন, U আবার M2 U2 M2 U M2। M2 M2 U prime M prime U2 M U prime M2। কখনো এরকম হতে পারে যে আপনার এই এইচ পিসগুলি একদম অপোজিটগুলি মিলাতে হবে, দ্যাট মিন্স রেড আছে অরেঞ্জের জায়গায়, অরেঞ্জের জায়গায় রেড, গ্রিনের জায়গায় ব্লু, ব্লুর জায়গায় গ্রিন, তার মানে এটা এখানে, এটা এখানে, এই দুটোকে অপোজিট সাইডে সলভ করতে হবে। এটা করার জন্য যে অ্যালগরিদমটা ইউজ করবেন সেটা হচ্ছে M2 U prime অথবা U then M2 U2 M2 U M2, তাহলেই আপনার এটা সলভ হয়ে যাবে। যদি এরকম কোনো সিচুয়েশন আসে যে পাশাপাশি দুটো এজ সলভ করলেই হয়ে যাচ্ছে,
তাহলে এটার জন্য অনেক একটা লম্বা অ্যালগরিদম ইউজ করে, আমি সেটার পক্ষপাতী না। সেটা ইউজ না করে যেটা করবেন সেটা হচ্ছে একই অ্যালগরিদম দুবার করলেই হবে, সেম অ্যালগরিদমই। এটার জন্য মনে রাখতে হবে যেই দুটো এজ পাশাপাশি ইন্টারচেঞ্জ হবে সেটাকে তার একটা আপনি রাখবেন উপরের সাইডে এবং আরেকটা থাকবে নিচের দিকে, তার মানে নিজের সাইডে, মানে ফ্রন্ট এবং রাইটে। সেটা ধরে M2 U M U2 M prime U M prime। এবার আমরা একটা সেট পেয়ে যাচ্ছি। এবার ঠিক আগের মতোই, সো এটা হচ্ছে উল্টো দিক, এটাকে রাইট সাইড ধরলাম। রাইট সাইড অ্যালগরিদমটি আমরা ইউজ করব M2 U M U2 M prime U M2. So your cube is solved.